আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সবাইকে জান্নাত লেটেস্ট গার্ল ব্লগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আবার নতুন আরেকটা চ্যালেঞ্জ নিয়ে এসলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অনেক দিন যাবত কোনো চ্যালেঞ্জের ভিডিও করছি না। তো একটা খুব রিকোয়েস্ট করছে ভিডিওটা করার জন্য, তো ভাবলাম করেই ফেলি। আর যেহেতু সহজ, কারণ এরকম চ্যালেঞ্জ আমি আগেও করেছি, এই জন্যই ভাবলাম ঠিক আছে তাহলে চ্যালেঞ্জটা করেই নিই। আর সেটা হচ্ছে, হয়তো লেখাটা উল্টো দিক দিয়ে দেখা যাচ্ছে, বাট তারপর ম্যাচ স্টিক্স সিঞ্জিং চ্যালেঞ্জ। তো যাই হোক, আজকে আমাকে ম্যাচের কাঠি দিয়ে চ্যালেঞ্জটা করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করে দেই। আর কি বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেবে এবং আমার সঙ্গেই থাকবে। তো বন্ধুরা দেখো, এই নিয়ে নিয়েছি টাওয়াল আর এই নিয়ে নিয়েছি ম্যাচ স্টিক্স। তো চলো শুরু করে দেই, কটা দিতে পারি। তো শুরু এখন। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 11টা, 12টা, 13টা, 14টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 20টা। এই নাকি দিয়ে দেখি, এটা দিয়ে আর দেবো না, নতুন একটা দিয়ে দিই।
21টা, 22টা, 23টা, 23টা, 24টা, 25টা, 25টা, 26টা, 27টা, 28টা, 28টা, 29, 30, 31, 31, দেখি আর 9টা দিতে পারি কিনা। 32, 34, 35, 36, 37, 38, 39, 37, 38, 39, 40। তো বন্ধুরা, আমি আজকের আমার চ্যালেঞ্জটা আমি 40টা দিয়ে শেষ করলাম।
তো পরবর্তী চ্যালেঞ্জে হয়তো এর থেকে বেশিও দিতে পারি। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও তো অবশ্যই আসবে। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।